ডিসকাউন্ট 20,000 টাকা, এখন 20,000 টাকা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও পাবেন। এটা হচ্ছে 18,000 টাকা, আপনার 22,000 টাকা, এটা 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, আর এটাও 20,000 টাকা। ওয়ালটন ডাবল ডোর 563 লিটার, 30,000 টাকা, 480 লিটার। সামনে অপারেটিং ডিসপ্লে আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, সাথে 10 বছরের রিপ্লেসমেন্ট কম্প্রেসর গ্যারান্টি অফিসিয়াল পাবেন। 45, এটা 45, এটা 45, এটাও 45,000, এটাও 45,000। আর এটা হচ্ছে বেভারেজ কুলার, যারা দোকানের জন্য বেভারেজ কুলার নিতে চাচ্ছেন তাদের জন্য 45,000 টাকা, আপনার 25,000 টাকা। স্যামসাং এর হচ্ছে 25,000 টাকা, এটা হচ্ছে 15,000 টাকা, এটা হচ্ছে 20,000 টাকা করে। ওয়াশিং মেশিন, এটা বাইরের কোম্পানি, আমেরিকান কোম্পানি। এটা হচ্ছে 9 কেজি, এটা হচ্ছে 16,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল ব্ল্যাক কালার, তাও ফ্রন্ট লোডিং, সবকিছু একদম ফ্রেশ কোয়ালিটি। এটাও পড়বে হচ্ছে 15,000 টাকা। এগুলো হচ্ছে 1 টন 20,000 টাকা। 1 টন 20,000 টাকা, 20,000 টাকা 1 টন পাচ্ছেন। 1.5 টন পাবেন 25 থেকে 30,000, এবং 2 টন পাবেন যে 35 থেকে 40,000 টাকা। অপশন ছাড়া আপনার কিন্তু এখানে নতুন আছে আমাদের কাছে, নতুন আছে, যাদের নতুন দরকার তারাও নিতে পারেন। নতুন আপনার যেটা আপনার শোরুমে চলবে আপনার 82,000 টাকায়, আমাদের কাছে পাবেন 66,000 টাকায়। গ্যারান্টি কার্ড পাচ্ছেন আপনি 150 লিটার ফ্রিজ মাত্র 20,000 টাকায়। লিটার পাচ্ছেন আপনি 15,000 টাকায়। এগুলো হচ্ছে আপনার 14,000 টাকা, মাত্র 12,000 টাকা। আপনার 21,000 টাকা 12 লিটার, 12,000 টাকায়। আসন্ন ঈদ উপলক্ষে সবাইকে জানাচ্ছি সাদর শুভেচ্ছা, এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি আমাদের অল ব্র্যান্ডের ইলেকট্রনিক্স পক্ষ থেকে। আর ঈদের ঈদ উপলক্ষে আপনারা এখানে, ঠিক আছে, আমরা চাইলে এখানে আসি ঘুরে দেখতে পারবেন। কম বাজারের মধ্যে ফ্রিজ একমাত্র কম বাজারের মধ্যে ইলেকট্রনিক্স, একমাত্র অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। আর এই ঈদ উপলক্ষে দেখা যাচ্ছে যে আমাদের এখানে 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকতে পারে। প্রোডাক্ট 50% পর্যন্ত একদম 50% ছাড় পাবেন, মানে নির্দিষ্ট কিছু ইয়াতে মডেলে। মূলত ফ্রিজের রাজ্যে হাজির হয়েছি বর্তমানে আমরা। অনেকগুলো ফ্রিজ কালেকশন, মূলত যেদিকে চোখ যাচ্ছে ফ্রিজ, খালি ফ্রিজ। হ্যাঁ, মূলত এগুলো কত বাজেট করলে পেয়ে যাবে ফ্রিজ গুলো? এগুলা আপনার আগে তো আমাদের এমনিতে তো 10 থেকে 12,000 টাকার মধ্যে ফ্রিজ আছে। আর একটু মানে বডি ফ্রেশ অকশনের প্রোডাক্ট যেগুলো, সেগুলো 18-20 হলেই আপনার মোটামুটি ভালো নতুন ফ্রিজ পাচ্ছেন। অকশনের মালামাল ছাড়া আপনারা কিন্তু নতুন ইনটেক মালও পাবেন, তাও পাবেন, সমস্যা নেই, তাও সাথে পাবেন। টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন সবকিছু আছে আমাদের। এটা দিয়ে ওয়ালটন ডাবল ডোর 563 লিটার। এটা এক পাশটা ডিপ, এক পাশে নরমাল, 563 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে আপনার অকশনে 30,000 টাকা। কত? 30,000 টাকায়। 30,000 টাকা 563 লিটার নন ফ্রস্ট ডাবল ডোর 30,000 টাকায়। তারপর এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে ডাবল ডোর স্যামসাং। এগুলো অকশনের ফ্রিজ, বডি স্পটের ফ্রিজ, এগুলো সবকিছু অপারেটিং সিস্টেম সব ওকে। এটাও হচ্ছে আপনার 30 নন ফ্রস্ট 480 লিটার। এটা নন ফ্রস্ট, এখনো নতুন, একদম ইনটেক। এটা দেখাই আপনাকে। এটা হচ্ছে সামনে অপারেটিং ডিসপ্লে আছে, এটা ডিসপ্লে টাইপ। ওয়াটার ডিসপেন্সার আছে, ওয়াটার আপনি এখানে আড়াই লিটার পর্যন্ত পানি ধরবে। এটাতে 2.5 লিটার পানি ধরবে, একদম ঠান্ডা পানি। আপনার যখন প্রয়োজন তখন এটা পুশ করবেন, এটা পানি নিতে পারবেন। এটা লক আছে আবার। এটা হচ্ছে আপনার 50,000 টাকা। 50,000 টাকা? হ্যাঁ, 50,000 টাকা, আরো 5,000 টাকা কম। সাথে 10 বছরের রিপ্লেসমেন্ট কম্প্রেসর গ্যারান্টি, একদম অফিসিয়াল পাবেন, একদম অফিসিয়াল। এটা হচ্ছে 50,000 টাকা, আমাদের ছাড় দিয়ে 45,000 টাকা। 45,000 টাকা, অনেক বড় নন ফ্রস্ট। এটাও 45, এটাও 45, এটা 45, এটাও 45,000, এটাও 45,000। সাথে ওয়াটার ডিসপেন্সার। হ্যাঁ, সাথে ওয়াটার ডিসপেন্সার এবং 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে বেভারেজ কুলার, যারা দোকানের জন্য বেভারেজ কুলার নিতে চাচ্ছেন তাদের জন্য। আলমারির মতো ভাই। হ্যাঁ, এটা আলমারির মতো। এটা হচ্ছে আপনার, এগুলো নতুন প্রোডাক্ট কিনতে গেলে আপনার 2 লাখ টাকার মতো লাগবে। এটা আমাদের এখানে বিক্রি করতেছে 45,000 টাকা। অরিজিনাল স্যামসাং এর বেভারেজ। হ্যাঁ, বেভারেজ। এটা হচ্ছে 45,000 টাকা, আরো 5,000 টাকা ডিসকাউন্ট 40,000 টাকায়। তারপর এটা হচ্ছে ভিশন 480 লিটার নন ফ্রস্ট ওয়াটার ডিসপেন্সার সহ। এটাও হচ্ছে আপনার 45,000 টাকা। 45,000, এটাও 45,000 টাকা। আর এটা হচ্ছে অকশনের ওয়ালটনের, এটা হচ্ছে আপনার 25,000 টাকা। 25,000 শুধুমাত্র 25,000 টাকার নন ফ্রস্ট। আর এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট অকশনের। এগুলো বডি স্পট, বডিতে স্পট আছে, অকশনের মাল। এগুলো হচ্ছে যাদের দোকান আছে বেভারেজ গুলো রাখার জন্য, তারা নিতে পারবেন। এটা হচ্ছে 25,000 টাকা। 25,000। আর এটা হচ্ছে সিঙ্গারের রংধনু, এটা হচ্ছে 15,000 টাকা। আর এটা হচ্ছে বেভারেজ কুলার ডাবল ডোর স্যামসাং এর, এটা হচ্ছে 40,000 টাকা। 40,000 টাকা। আর এটা হচ্ছে আপনার অকশনের ইলেকট্রা, স্যামসাং এর ইলেকট্রা। এটা হচ্ছে 20,000, এটা হচ্ছে 20,000। এটা হচ্ছে আপনার, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের ইলেকট্রা,
ইলেকট্রার মাল, এগুলো হচ্ছে আপনার 20,000 টাকা করে। এটাও 20,000 টাকা, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। এটা অনেক বড় ডিপ, অনেক বড় ডিপ। এটা হচ্ছে মাত্র 22,000 টাকা। তারপর এখান থেকে এটা হচ্ছে সিঙ্গার রিফ্লেকশন, একদম নতুন প্রোডাক্ট, শুধু গ্লাস ভেঙে গেছে, একদম নতুন, ইউজ করা হয় না, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও পাবেন। এটা হচ্ছে সিঙ্গারের, এটা হচ্ছে 21,000 টাকা। 21,000 আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা। এটাও নতুন একদম সিঙ্গার, 20,000 টাকায়, 20,000-এ পাচ্ছেন। এটাও নতুন, 20,000 টাকা। এটাও, এটা হচ্ছে আপনার, এটা একটু কমায় রাখা যাবে। এটা দেখেন, এটা হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকা। 18,000 টাকা সিঙ্গার। এগুলো হচ্ছে একদম নতুন ফ্রিজ, শুধু বডি এক্সপোর্টের কারণে অপশন আসছে। এটাও সিঙ্গার, এটা হচ্ছে 330 লিটার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। 22,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22,000 টাকা। এটা 20,000 টাকা। এটা উপরে ডিপ, নিচে নরমাল। এগুলো অনেক বড় বড় ফ্রিজ ভাইয়া, একদম নতুন, অনেক বড় বড় ফ্রিজ। এটা হচ্ছে আপনার 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। এটা হচ্ছে সিঙ্গার, এটাও 20,000 টাকা। এটাও 20,000 টাকা। কত লিটার এগুলো? এটা হচ্ছে আপনার 220 এর মধ্যে থাকবে। মূলত লিটার অনুযায়ী প্রাইসটা ইয়া করে না ভাই, এটা হচ্ছে ইলেকট্রা, হুম। এটাও ইলেকট্রা। এটা হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকায়। মাত্র 20,000 টাকা। এগুলো হচ্ছে 220 লিটার। আচ্ছা আচ্ছা। এটা 20,000 টাকা। আর এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট, এগুলো হচ্ছে তুর্কির প্রোডাক্ট, এগুলো হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা। 25,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার, তাও তুর্কির প্রোডাক্ট, এগুলো বাইরের শিপের মাল। এগুলো এগুলো এটা হচ্ছে আপনার 27,000 টাকা, 25 রাখা যাবে, 25। এটা হচ্ছে ইলেকট্রা, 20,000, সাথে ওয়ারেন্টি। সাথে ওয়ারেন্টি হচ্ছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এটা হচ্ছে আপনার টাচ স্টোন, এগুলো হচ্ছে আপনার 25,000 টাকা। 25,000 টাকা। 25,000 টাকা। এই ফ্রিজ গুলো একদম ব্র্যান্ড নিউ, একদম প্যাকেট সহ পাবেন, কিন্তু এগুলো শোরুম থেকে কিনতে হলে আপনার কাছে আপনার মোটামুটি 40,000 থেকে 39,000 টাকা লাগবে। এগুলো আমরা শুধুমাত্র 25,000 টাকা দিয়ে দিচ্ছি। এই যে 15,000 টাকা 14,000 টাকা কম পাবে এখানে। অনেক কম পাবে। এটা হচ্ছে 25,000 টাকা, এটাও 25,000 টাকা। আর এটা হচ্ছে 22,000 টাকা। ইলেকট্রাটা হচ্ছে 22,000 টাকা, তাও 45,000 টাকা। এটা তো বলা হয়েছে রেট 45। ওয়াটার ডিসপেন্সার আপনার 10 বছর কোম্পানির গ্যারান্টি আছে, 45,000 টাকা। আর এটা হচ্ছে 22,000 টাকা ইলেকট্রা। এটা হচ্ছে 22,000 টাকা। এগুলো ড্রয়ার সিস্টেম ডিপ, আপনার অনেক বড় বড় ডিপ, ডিপগুলো অনেক বড় বড় আছে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন কম দামে, মাত্র 22,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন ডাবল ডোর। ডাবল ডোর। এটা কোম্পানি গ্যারান্টি আছে। এই যে অফিসিয়াল গ্যারান্টি কার্ড আমি দেখা দিচ্ছি, এই যে অফিসিয়াল গ্যারান্টি কার্ড, কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাবেন। এর মধ্যে সার্ভিস পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আবার, এটা অপারেটিং ডিসপ্লে সিস্টেম আছে এটাতে। এটা হচ্ছে আপনার 65,000 টাকা। 65,000। হ্যাঁ, শুধুমাত্র 65,000 টাকা। আর এটা হচ্ছে টাচ স্টোন, এটা 25,000 টাকা। এটার নিচে ড্রয়ার সিস্টেম ডিপ, 25,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার রিফ্লেকশন, বডি একদম ফ্রেশ নতুন, শুধু প্যাকেট পাবেন না, অপশনের প্রোডাক্ট, একদম 1 সেকেন্ডের জন্য ইউজ করা হয়নি এগুলা। এটা হচ্ছে 22,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্ট, এটা হচ্ছে 20,000 টাকা। আর এটা হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকায়। হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, এটা 18,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 20,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার 20,000, এটাও 20,000, 20,000-এ পাবেন। এগুলো বডি একদম ফ্রেশ, আর অপারেটিং সিস্টেম একদম ক্লিয়ার, কোনো সমস্যা হবে না, নেবেন আর চালাবেন। এটা হচ্ছে আপনার 22,000 টাকা। 22,000 টাকায়। 22,000 টাকা, অনেক বড় ফ্রিজ। এগুলো হচ্ছে আপনার 218, 230 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে সিঙ্গার, একদম ফ্রেশ, শুধু দরজা একটু প্রবলেম আছে, গ্লাস ফেটে গেছে, এই কারণে একদম নতুন মাল। এটা হচ্ছে 20,000 টাকায় পাচ্ছেন আপনি, মাত্র 20,000-এ। 282 লিটারের ফ্রিজ ওয়ালটনের, এটা পড়বে আপনার 22,000 টাকা। 282 লিটার, এটার ডিপটা অনেক গভীর, 1 হাত চওড়া এবং 1 হাতের গভীর চাইতে অনেক বেশি, 1 হাতের চাইতে বেশি হবে গভীর। এটা হচ্ছে আপনার 22,000 টাকা। এটা হচ্ছে 20,000 টাকা ওয়ালটন। এটা হচ্ছে 176 লিটার ওয়ালটন নতুন ফ্রিজ, আপনার গ্লাস ফেটে যাওয়ার কারণে এটার দাম কম, এটা 20,000 টাকা। আর এটা হচ্ছে 22,000 টাকায়, 282 লিটার, এটা 22,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 20,000 টাকা। এটা হচ্ছে সিঙ্গার 322 লিটারের ফ্রিজ, প্রায় 350 লিটার। এটা হচ্ছে আপনার মাত্র 22,000 টাকায়। আর এখানে আপনার 1 টন, 1.5 টন, 2 টন সবকিছু আছে। বিওমি সিঙ্গার, আপনার অকশনের মাল যদি নেন 1 টন নিলে 20,000, 1.5 টন নিলে আপনার
এই একদম সর্বনিম্ন 25,000 টাকায় পাওয়া যায়। আর গুণগত মান হিসেব করলে তো এগুলো কত করে দিচ্ছেন এক টন? এগুলো হচ্ছে 1 টন 20,000 টাকা। 1 টন 20,000 টাকা? 20,000 টাকা 1 টন পাচ্ছেন, 1.5 টন পাবেন 25 থেকে 30,000, এবং 2 টন পাবেন যে 35 থেকে 40,000 টাকা। অপশন ছাড়া আপনার কিন্তু এখানে নতুনও আছে আমাদের কাছে, নতুন আছে, যাদের কত নতুন পড়বে? দরকার তারাও নিতে পারেন। নতুন আপনার যেটা আপনার শোরুমে চলবে আপনার 82,000 টাকায়, আমাদের কাছে পাবেন 66,000 টাকায়। আচ্ছা আচ্ছা। অনেক টাকা কম পাবেন, মোটামুটি 8 থেকে 10,000 টাকা পার পিসে কম পাবেন আপনি শোরুম চাইতে। ওয়াশিং মেশিন, এটা দেখাই আপনাকে। এটা ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 9 কেজি ফ্রন্ট লোডিং, 9 কেজি। এগুলোর ব্র্যান্ড হচ্ছে আপনার ড্যানবয়েস, এটা বাইরের কোম্পানি, আমেরিকান কোম্পানি। এটা হচ্ছে 9 কেজি, এটা হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা। 16, আর এটা হচ্ছে সিঙ্গার ব্ল্যাক কালার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গার ব্ল্যাক কালার, তাও ফ্রন্ট লোডিং। তাও ফ্রন্ট একদম আমি লোডিং। ভিতরটা একটু দেখাই ভিউয়ার্সদের জন্য। একদম সবকিছু fresh না? একদম ফ্রেশ কোয়ালিটি। এটাও পড়বে আচ্ছা 15,000 টাকা। 15,000 টাকা? মাত্র 15,000 টাকায়। আচ্ছা আচ্ছা। এবার আমরা ফ্রিজ, যাদের ডিপের প্রয়োজন, দোকানের জন্য হোক, বাসার জন্য হোক, যে কোনো কম দামে, জায়গার কম জন্য, দামে, কম বাজেটের মধ্যে যাদের কম ডিপ বাজেটের প্রয়োজন। মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া, এটা হচ্ছে অকশনের প্রোডাক্ট। এটা হচ্ছে মাত্র আপনার 12,000 টাকা। 12,000 টাকা মাত্র 12,000 টাকা ডিপ এটা ফ্রিজ। কত লিটার হবে? এটা হচ্ছে 110 লিটার। 110? 110। এটা হচ্ছে 12,000 টাকা, 110 লিটার। আর এটা হচ্ছে 10 বছর কম্প্রেসর গ্যারান্টি আছে। 10 বছর? এটা হচ্ছে 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা ডিপ বিশনের ডিপ ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে 150 লিটার, 10 বছর গ্যারান্টি কার্ড সহ পাচ্ছেন। এই যে আপনার 10 বছর গ্যারান্টি কার্ড সহ পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার নতুন প্রোডাক্ট, ফুল ফ্রেশ। এগুলো হচ্ছে 21,000 টাকা। 21,000 টাকা। কত লিটার? এটা হচ্ছে 150 লিটার। 150 লিটার বিশনের 10 বছর সাথে ওয়ারেন্টি পাচ্ছেন 21,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ালটন অকশনের। ওয়ালটন অকশনের অকশন ফ্রেশ আছে অনেক। এটা হচ্ছে আপনার 16,000 টাকা। 16,000 টাকা? 16,000 টাকা। আর এটা হচ্ছে বিশন 150 লিটার, তাও একদম 10 বছর গ্যারান্টি সহকারে, লাল কালার। আচ্ছা, 10 বছরের গ্যারান্টি সহকারে কম্প্রেসর গ্যারান্টি 10 বছর পাবেন। এটা হচ্ছে আপনার 21,000 টাকা। 21,000 টাকায়? 21,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন, একদম ফ্রেশ আছে কোয়ালিটি, অকশনের প্রোডাক্ট। এগুলো হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকায়? 16,000 টাকা। তারপর এটা হচ্ছে সিঙ্গার অকশনের, এটা হচ্ছে 250 লিটার। 250 লিটারের ডিপ? 250 লিটার ডিপ পাচ্ছেন মাত্র 18,000 টাকায়। তারপর এটা হচ্ছে 250 লিটার, এটাও পাচ্ছেন 18,000 টাকায়। এটা 18,000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে অকশনের ফ্রিজ, এগুলো হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা? 250 লিটার 15,000 টাকা। ভাই 250 লিটার 15,000 টাকায়? এটা হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকায়? হ্যাঁ, 20,000 টাকায় গ্যারান্টি কার্ড পাচ্ছেন আপনি। 150 লিটার ফ্রিজ মাত্র 20,000 টাকায়। আচ্ছা আচ্ছা। 20,000 টাকায় পাচ্ছেন। আর এটা সিঙ্গার অকশনের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 112 লিটার। 112 লিটার পাচ্ছেন আপনি 15,000 টাকায়। 15,000 টাকায়? 15,000 টাকায়। আর এটা হচ্ছে 250 লিটার, এগুলো হচ্ছে আপনার 14,000 টাকা। ইতিহাস একদম 250 লিটারের ফ্রিজ আপনার সিঙ্গার ব্র্যান্ডের। এগুলো হচ্ছে অকশনের প্রোডাক্ট। আপনি ভেতরটা একটু দেখান। এগুলো হচ্ছে অকশনের প্রোডাক্ট, ফ্রেশ আছে। অকশনের হালকা একটু স্পট থাকবে, এগুলো কোনো বিষয় না, একদম সবকিছু ওকে আছে। এটা হচ্ছে 14,000 টাকা। আর এটা হচ্ছে 112 লিটার, এটা হচ্ছে আপনার 12,000 টাকা। 12,000 টাকা? মাত্র 12,000 টাকা। আর এটা হচ্ছে আপনার ইলেকট্রা আইসক্রিম ফ্রিজ? হ্যাঁ, এটা হচ্ছে আপনার 21,000 টাকা। 21,000 টাকা? 21,000 টাকা। 20,000 টাকা লাস্ট। 20,000 টাকা? এটা হচ্ছে আপনার লিটার 250 লিটার, 250 লিটার। আর এটা হচ্ছে আপনার 112 লিটার, 12,000 টাকায়। সিঙ্গারের 12,000 টাকা। এটা সিঙ্গারের আবার, এটা হচ্ছে ডিপ 250 লিটার। এটা হচ্ছে আপনার 18,000 টাকা। 18,000 টাকা মাত্র। লাইটিং এর একটু প্রবলেম, ওয়ারিং এর কাজ চলতেছে, তো এখন লাইটিং একটু অন্ধকার দেখা যাবে। দর্শকদেরকে একটু ভালো করে দেখেন। এটা হচ্ছে ডিপ অকশনের, মাত্র 14,000 টাকা। 14,000 টাকা? 250 লিটার 14,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 120 লিটার। কত? এটা হচ্ছে আপনার 13,000 টাকা। 13,000 টাকা? 13,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার ওয়ালটনের 250 লিটার, সরি 205 লিটার। 205 লিটার? 205 লিটার। এটা পড়বে আপনার মাত্র 20,000 টাকায়। 20,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ভীষণ নতুন, একদম 250 লিটারের নতুন, 10 বছর গ্যারান্টি সহকারে পাবেন। লেমন ইয়েলো আছে কালার, তারপর নীল আছে, হোয়াইট আছে, গ্রে কালার আছে, সবগুলো কালারই আছে। ভীষণের 250 লিটার। এগুলো হচ্ছে কোম্পানি থেকে আপনার 30% থেকে 32% ডিসকাউন্টও পাবেন এমআরপি থেকে।
কোম্পানির যে এমআরপি আছে ওখান থেকে 32 আছে। 32 শোরুম থেকে হিসাব করলে আপনার প্রতি ফ্রিজের 7 থেকে 8,000 টাকা কম আচ্ছা আমাদের রেট। আর এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার এগুলো তো অনেকগুলা অপশনের ফ্রিজের কালেকশন এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ। আহ, আর এটা হচ্ছে আপনার এগুলা